হেই হোয়াটসঅ্যাপ আমার ভাই বন্ধুরা, আমি শ্যান। আপনারা দেখছেন এমটেক ইউটিউব চ্যানেল। আজকে আপনাদেরকে দেখাবো মোবাইলের ভলিউম বাটনে হাত না দিয়ে কিভাবে আপনি আপনার মোবাইলের ভলিউমকে কন্ট্রোল করতে পারবেন। সর্বপ্রথমে আপনার মোবাইল ইন্টারনেট কানেকশন অন করে নেবেন, তারপরে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সেখানে সার্চ করবেন ভলিউম স্লাইডার লিখে। সবার প্রথমে যে 1.7 MBর অ্যাপটি আসবে সেটিকে আপনি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। অ্যাপটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা পারলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে, এখন এটিকে আমরা ওপেন করে নেব ও স্ক্রল ডাউন করে ডু নট ডিস্টার্ব এর অ্যাক্সেসের পারমিশনটা দিয়ে দেবো ও ব্যাক করে ডিসপ্লে ওভার আদার্স অ্যাপসের পারমিশনটা দিয়ে দেবো ও তারপরে ব্যাক করে আমরা এখানে মডিফাই সিস্টেম সেটিংয়ের পারমিশনটা দিয়ে দেবো। তারপরে অ্যাপটি সিলেক্ট করে নেব, এখানে সিম্পলি মিডিয়া ও অ্যাপটিকে বন্ধ করে দেব। তারপরে যদি আপনারা ইউটিউব খোলেন এবং যে কোনো একটি ভিডিও প্লে করেন এবং আপনার স্ক্রিনের বাম দিকে হাত দিয়ে স্ক্রল ডাউন করেন, তাহলে আপনারা শুনতে পাবেন ভলিউমটা কমে যাবে এবং স্ক্রল আপ করলে ভলিউম বেড়ে যাবে। স্ক্রল ডাউন, স্ক্রল আপ। এইভাবে আপনি আপনার মোবাইলের ভলিউম বাটন না ইউজ করে যে কোনো ভিডিও কিংবা অডিওর সাউন্ডকে শুধুমাত্র টাচ করে খুব তাড়াতাড়ি কমাতেও বাড়াতে পারবেন। সত্যি এটি অনেক তাড়াতাড়ি কাজ করছে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন ও কমেন্টস করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম আরও নতুন নতুন টিপস অ্যান্ড টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।